আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিনো ট্রাক হোম্যান সিরিজের 1.5 টনের ট্রাক রিভিউ। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে সার্ভিস এবং দাম সম্পর্কে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এই গাড়িটির কেবিনের ডিজাইনটি খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে, অ্যারোডাইনামিক কেবিন এবং টিল কেবিন। এই গাড়িটির সামনের ফ্রন্ট বাম্পার, গ্রিল, হেডলাইটের ডিজাইন এবং সামনের লোগো খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে এবং সিনো ব্র্যান্ডের প্রতিটি কেবিনের ডিজাইনই খুবই চমৎকার। এবং এই গাড়িটি দুটি কালারে পাওয়া যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে হলুদ এবং আরেকটা হচ্ছে ব্লু। এই গাড়িতে ফ্রি সার্ভিস হচ্ছে 6টা। আপনার এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, ফুয়েল ফিল্টার এবং ইঞ্জিন অয়েল সব কিছুই পাবেন। 5000 কিলোমিটার পর ফ্রি সার্ভিসগুলো করিয়ে নিতে হয়। আর এই গাড়ির সিট ক্যাপাসিটি হচ্ছে ড্রাইভার সহ আরও 2 জন, অর্থাৎ 3 জন এই গাড়িতে অনায়াসে সামনে বসতে পারবেন। কেবিনের ভিতরের সাইডের যে ডিজাইন, ইন্টেরিয়রের যে ডিজাইন, সেটাও খুব চমৎকারভাবে করা হয়েছে এবং এই গাড়িতে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যেটি ড্রাইভারের জন্য খুবই আরামদায়ক। গাড়ির ভিতরের যে সিটগুলো, সেই সিটগুলো খুব ভালোভাবে করা হয়েছে এবং সহজে ক্লান্তি আসে না। এই গাড়ির চেসিস মডেল নাম্বার হচ্ছে ZZ1048D2914C145R এবং যার ইমিশন হচ্ছে ইউরো 2 এবং এর মডেল নাম্বার হচ্ছে, ইঞ্জিন মডেল নাম্বার হচ্ছে ইসুজু JE493ZLQ3A। এই গাড়িতে সিঙ্গেল ড্রাই কয়েল স্প্রিং ক্লাস ব্যবহার করা হয়েছে এবং এই গাড়ির ট্রান্সমিশন মডেল হচ্ছে, টাইপ হচ্ছে WLY6G40। এই গাড়িটি দীর্ঘস্থায়ী এবং জ্বালানি সাশ্রয়ী এবং সর্বাধিক মালামাল লোড করতে সক্ষম হয় এবং এই প্রতিষ্ঠান দ্রুত স্পেয়ার পার্টস এবং সার্ভিসের নিশ্চয়তা দেওয়ার কারণে স্পেয়ার পার্টস এবং সার্ভিসের সুবিধাটা খুব ভালোভাবেই পাওয়া যাবে। এই গাড়ির চাকার সাইজ হচ্ছে 650/16 এবং স্পেয়ার চাকা সহ এই গাড়ির টোটাল চাকা হচ্ছে 60টি এবং এই গাড়িতে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সাসপেনশন সিস্টেমে পিছনে প্রায় 16টি লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে। যদিও এই গাড়িটি যখন ভিডিও করা হয়েছিল তখন বৃষ্টির সময় থাকার কারণে একটু ময়লা অবস্থা ছিল। এই গাড়ির বডির সাইজ হচ্ছে লম্বা 12.5 ফিট এবং প্রশস্ত হচ্ছে 6.7 ফিট, যা মালামাল পরিবহনের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা এবং মোটামুটি অনেক বড় এবং বডির কোয়ালিটিটাও খুব চমৎকার। সচরাচর নতুন গাড়িতে এত সুন্দর বডি অ্যাভেলেবেল থাকে না। আমার মনে হয় না কোনো কাস্টমারের নতুন করে বডিতে কোনো কাজ করাতে হবে, বডিটা খুবই স্ট্রং। এই গাড়িতে 80 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং এই গাড়ির মাইলেজও যথেষ্ট পরিমাণ ভালো এবং এই গাড়িতে এয়ার ব্রেক ব্যবহার করা হয়েছে ব্রেকিং সিস্টেমে। এই গাড়ির ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 88 কিলোমিটার পার হাওয়ার্স এবং সিনো ব্র্যান্ড হচ্ছে চায়নার ভিতরে সবচেয়ে ভালো ব্র্যান্ডের একটি, তাই আপনারা দেখে শুনে বুঝে গাড়িটি ক্রয় করতে পারেন। এবার আসে এই গাড়ির ইঞ্জিন সেকশনে। এই গাড়িতে অরিজিনাল ইসুজু ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এই গাড়ির ইঞ্জিন হচ্ছে 4 সিলিন্ডার ইনলাইন 4 স্ট্রোক ডিরেক্ট ইনজেকশন ডিজেল ইঞ্জিন এবং ওয়াটার কুলিং ইন্টারকুলার টার্বোচার্জার, যার সিসি হচ্ছে 2771 সিসি এবং 4 সিলিন্ডার সম্পন্ন, যার বোর এবং স্ট্রোক হচ্ছে 93 এবং 102 মিলিমিটার। এবার আসে এই গাড়ির ওয়ারেন্টি এবং দাম। ওয়ারেন্টি হচ্ছে 1 বছর এবং দাম যেটা আছে সেটা হচ্ছে, দাম বলার আগে একটু আপনাদেরকে বলে নিই, বর্তমানে হচ্ছে ডলার প্রাইস বৃদ্ধি পাওয়ায় এবং ক্যারিং কস্ট বৃদ্ধি পাওয়ায় প্রত্যেকটা কোম্পানি তার গাড়ির দাম বৃদ্ধি করেছে, কম হলেও 1 থেকে 1.5 লাখ এবং ছোটো গাড়িতে অ্যাভারেজ 80,000-এর মতো দাম বেড়েছে এবং যেটা সবগুলো প্রতিষ্ঠানই বাড়িয়ে দিয়েছে। এই গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে 19,20,000 টাকা, যার মিনিমাম ডাউন পেমেন্ট হচ্ছে 20%, অর্থাৎ 3,84,000 টাকা মিনিমাম ডাউন পেমেন্ট এবং এই টাকা ডাউন পেমেন্ট দিলে 48 মাসের প্রতি কিস্তি আসবে 47,860 টাকা।
এই গাড়ির 18 মাসের সেমি ক্যাশ মূল্য ধরা হয়েছে 19 লাখ, যার মিনিমাম ডাউন পেমেন্ট হচ্ছে 40%, অর্থাৎ 7,60,000 টাকা জমা দিতে হবে। আর 18 মাসের প্রতি কিস্তি আসবে 63,834 টাকা। এই গাড়ির হাইব্রিড সেমি ক্যাশ অর্থাৎ 12 মাসের সেমি ক্যাশের দাম নির্ধারণ করা হয়েছে 18,80,000 টাকা, যার মিনিমাম ডাউন পেমেন্ট 50%, অর্থাৎ আসে 9,40,000 টাকা। 9,40,000 টাকা দেওয়ার পরে 12 মাসের প্রতি কিস্তি আসে 78,834 টাকা। এই গাড়ির নগদ মূল্য নির্ধারণ করা হয়েছে 18,70,000 টাকা। এই গাড়ির এই মুহূর্তে যে কোনোভাবে বুকিং দিলে ডিসকাউন্টের সুবিধা আছে এবং বিশেষ পুরস্কারেরও ব্যবস্থা আছে। তাই আপনারা যারা আসবেন আবার পুনরায় দাম নির্ধারণ করে বা দাম জেনে তারপরে আসবেন। আর আরেকটা কথা, এই প্রতিষ্ঠান এই গাড়ির দাম এবং বিস্তারিত যে কোনো কিছু পরিবর্তন যে কোনো সময় করতে পারে, তাই যে কোনো সময় আপনারা বুকিং দেওয়ার আগে অবশ্যই পুনরায় জেনে আসবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।